Harvest season, Cleadon village of Moorland. Today is 3rd of August 2022, Wednesday evening. উত্তর পূর্ব ইংল্যান্ডের গ্রাম ক্লিডন ভিলেজে স্নিগ্ধ সন্ধ্যা রাতে হাঁটতে এসেছি। গমের ক্ষেত, আর কিছুদিনের ভিতরে গম কাটা হয়ে যাবে। ওই দূরে কৃষকের বাড়ি দেখা যাচ্ছে। গমের ক্ষেতের উপর দিয়ে মিষ্টি বাতাস বয়ে যাচ্ছে। আকাশ মেঘলা। গমের ক্ষেতের ওপাশে চারণভূমি আছে। চারণভূমিতে গরু ওরা ঘাস খাচ্ছে। বিউটিফুল ল্যান্ডস্কেপ, ক্লিডন ভিলেজ, মোরল্যান্ড এরিয়া। এইদিকে ক্লিডন ভিলেজের গমের ফসলের মাঠ, আর রাস্তার এই পারে হলো বল্ডন ফ্ল্যাট। এখানে অনেকগুলো ঘোড়া ঘাস খাচ্ছে। চারটি ঘোড়া ঘাস খাচ্ছে। আর ওই মাঠের ওই পারে বল্ডন ফ্ল্যাট এরিয়া, মানে জলাভূমি এরিয়া। সন্ধ্যা রাতে দুই ব্যক্তি সাইক্লিং করতেছে। আর আমি হাঁটতে বের হলাম। এইদিকে হলো চারণভূমি। এই যে চারণভূমি, এখানে মাঠে ঘাস হচ্ছে। স্নিগ্ধতায় ভরা উত্তর পূর্ব ইংল্যান্ডের ক্লিডন ভিলেজ। আমার ডান পাশে গমের ক্ষেত। এখানে বসে থাকতে মন চাইতেছে। কৃষকের বাড়ি থেকে কুকুরের ডাক ভেসে আসতেছে। গ্রামের পথে অনেকগুলো বুনো শিয়ালের দেখা পেলাম। অনেক বুনো শিয়াল, বুনো খরগোশ দৌড়াচ্ছে মুক্ত মাঠের ভিতর দিয়ে। বিউটিফুল নর্থ ইস্ট ইংল্যান্ড। মুক্ত মাঠের ভিতর দিয়ে সুসু শব্দের ট্রেন চলে যাচ্ছে। স্নিগ্ধ আধারে ডুবছে পৃথিবী। এইদিকে ফার্ম হাউসে যাওয়া যায়, কৃষকের বাড়িতে। আর হাতের ডান দিকে হলো বল্ডন ফ্ল্যাট এরিয়া। এটা হলো চারণভূমি প্লাস জলাভূমি। এখানে অনেক জলপ্রিয় বিহঙ্গরা থাকে, সাঁতার কাটে, খাবার খায়। এখানে আবার অনেকগুলো ঘোড়াও বিচরণ করে। ম্যাজিক্যাল ল্যান্ডস্কেপ। মুক্ত মাঠের ভিতর দিয়ে চলে যাওয়া
নির্জন পথে আমি হাঁটছি এখন। বৃষ্টি বাতাস ধুলা দিয়ে যাচ্ছে প্রকৃতির বুকে। রাস্তার ডান পাশে হলো ফ্ল্যাট, বাম পাশে হলো চারণভূমি। অনেকগুলো গরু ঘাস খাচ্ছে স্নিগ্ধ এই সন্ধ্যা রাতে। এখন 9:30 বাজে। অনেক বনফুল ফুটেছে, যার সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে সর্বত্র।